প্রিয় দর্শক, যারা দানাদার খাবারে অতিষ্ঠ হয়ে গেছেন তাদের জন্য এই যে ভিডিওটি দেখেন। আজ আমরাও দানাদার খাবারে প্রায় একেবারে দুমড়ে মুচড়ে গরুগুলোকে খাওয়াতেই পারছি না কিছু, এই জন্য শুধু ঘাসের ব্যবস্থা করে ফেলেছি। আর আলহামদুলিল্লাহ আমাদের গবাদি পশুগুলো প্রচুর পরিমাণে ঘাস খেতে পারছে। এই যে দেখেন ঘাসের জাস্ট খালি মাঝখানে এই যে একটু কেটে দিলেই হয়ে যাচ্ছে, একেবারে দুমড়ে মুচড়ে খায়। কি বলবো, ওই যে প্রত্যেকটা গরু আপনারা দেখতে পারবেন যে এই যে দেখেন প্রত্যেকটা গরু প্রচুর পরিমাণে ঘাস খাচ্ছে, এবং এই ঘাস খাওয়ার কারণে আমাদের খাবার কস্টিং অনেক পরিমাণে কমে যাচ্ছে। আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন যে সিরাজ ডেইরি ফার্মের কয়েকটি ঘাসের প্রজেক্ট করা হয়েছে, 2 থেকে 3টি, এবং সেখান থেকে আরো হয়তোবা বৃদ্ধি করতে পারি আমরা, এমন একটি চিন্তা ভাবনা করতেছি। কারণ ঘাসের ভিতরে পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি, ভিটামিন, মিনারেলস, গরুর যে সকল উপাদান লাগে সেগুলো প্রত্যেকটাই মোটামুটি বিদ্যমান রয়েছে। এখন এর পাশাপাশি যদি মোটামুটি কিছু পরিমাণে দানাদার খাবার দেওয়া যায় তাহলেই আগের চেয়ে খাবারের কস্টিংটা অনেক কমে যাবে। তো এই সকল বিষয় চিন্তা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে হ্যাঁ, গবাদি পশুকে ম্যাক্সিমাম টাইম ঘাস খাওয়াবো, এবং পাশাপাশি তার কিছু দানাদার খাবার, এবং দানাদার খাবারের মধ্যেও অন্য কিছু জিনিস মিক্স করার প্ল্যান আছে, যেমন কুড়া, তারপর হচ্ছে ভুসির সাথে গমের অংশ, বা হচ্ছে আপনার বিভিন্ন কি বলে ছোলার ডাল, এইগুলো মিক্স করে টোরে একটা মিক্সিং পদ্ধতিতে মেশিনে ভাঙিয়ে একটা পদ্ধতি তৈরি করতেছি, যার কারণে আশা করতেছি যে সামনে খাবারের দাম আরো কম লাগবে। এবং আপনারা জানেন ইতোমধ্যে যে গমের ভুসির দাম 2200 প্লাস বস্তা, যার মধ্যে 36 কেজি ভুসি থাকে মাত্র। আর এই ভুসি দিয়ে আসলে গবাদি পশু বর্তমানে পালন করা খুবই টাফ। বিশেষ করে যদি কম দুধের গাভী থাকে, মানে কম দুধের বলতে আমি বোঝাচ্ছি যে যেগুলো 7 লিটার, 8 লিটার, 10 লিটার দুধ দিয়ে থাকে, তাদের জন্য সো টাফ। তো আপনি একটা জিনিস নর্মালি ক্যালকুলেশন করতে পারেন যে একটা 8 লিটার যে গাভীটি দুধ দেয় সেই গাভীটিও কিন্তু আপনার অ্যাটলিস্ট 4 কেজি ভুসি খায়। তাহলে 4 6 24, ঠিক আছে, 60 টাকার উপরে বর্তমানে কেজি। 4 6 24, 240 টাকা। ওখানে আবার হচ্ছে কুড়া আছে, অন্যান্য মিক্সিং করে যদি আপনি আরো কিছু খাওয়ান সেক্ষেত্রেও আরো 50 থেকে 100 টাকার মতো খায়, ঠিক আছে। তো 250 টাকা আর হচ্ছে 350 400 টাকা ওই নিজেই খেয়ে ফেলে, ঠিক আছে। আর আপনি যে কি বলবো, আপনার যে পরিশ্রম সেটা প্রায় বৃথা। আর আপনি ওইখানে 8 লিটার দুধের দাম নর্মালি যদি ঢাকার ভিতরে থাকেন তাহলে তো ভালো দাম পাবেন একেবারে ভিতরে, কিন্তু একটু বাইরে থাকলে 40 50 60 এগুলো পেলে আসলে 400 টাকা দুধ বিক্রি করলেন আর 350 টাকা বা 400 টাকা খাওয়ালেন, তাহলে কি আপনি প্রফিট পেলেন? আসলে প্রফিট মার্জিনটা ওরকম হয় না। আবার এর মধ্যে সবচেয়ে বড় সমস্যাটা হলো গাভী গরুর জন্য কিন্তু এক্সট্রা মান্থলি আপনার কস্টিং রেখে দিতে হয়, এর খাবার ঔষধ বা হচ্ছে একে ক্যালসিয়াম দিতে হয়, ওগুলোর হিসাব কিন্তু আরো আছে, ওগুলো করতে হবে। আর আপনার পরিশ্রমটা হিসাব তো আমরা এখানে করলামই না। আপনি যে এই লালন পালন করলেন, আপনার কিন্তু একটা পরিশ্রম হয়েছে। আপনি যদি এই ব্যবসাটা না করে অন্যটা করতেন তাহলে আপনার কিন্তু প্রফিট হতো, বা আপনি কিন্তু আর্ন করতে পারতেন। তো এই আপনার ইনকামটা কোথায়? অনেক বিষয় আছে। এই জন্যই বলি যে বেশি দুধের গাভী একটু কষ্ট হলেও বেশি দুধের গাভী কেনার চেষ্টা করুন, এবং এতে আপনার যেন খাবার কস্টিং করেও যেন কিছু টাকা অ্যাটলিস্ট সেভ হয়। তাহলে ওই ফাইনালে যে আপনি যখন ওই বাছুরটা বিক্রি করবেন বা খামারে থাকবে, যদি বকনা হয় তাহলে তো খামারে থাকবে, আর যদি ষাঁড় হয় তাহলে বিক্রি করবেন বা নিজে পালবেন, তারপরেও দেখবেন যে ওই বাছুরটা থেকে যে একটা লাস্টলি যে 50,000 80,000 1 লাখ 2 লাখ যা বিক্রি করতে পারেন, ওটার থেকে যে একটা অ্যামাউন্ট পাবেন, ওটা আপনার আসলে প্রফিটের কাছাকাছি আপনাকে নিয়ে যাবে। তাছাড়া আসলে এই মুহূর্তে খামার করে ছোট দুধের গাভী দিয়ে লাভবান হওয়া খুবই টাফ। আর যেটা বললাম যে আপনারা এই যে এইরকম দানাদারের বিকল্প ঘাস দিয়ে এই মুহূর্তে লালন পালন শুরু করে দিতে পারেন, আর এটি আপনাদের জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। আসসালামু আলাইকুম।